Hello, Mr. Rahul. Please pick up the phone. Hello, Mr. Rahul. Please pick up the phone. তো বন্ধুগণ, আজকের পর থেকে যদি কেউ আপনার মোবাইলের রিংটোনটি মাত্র একবার শোনে, তাহলে সে রিংটোনটি শোনার পর তো অবাক হবেই এবং আপনাকে জিজ্ঞাসা করতে বাধ্য হবে যে কীভাবে আপনি আপনার নামের সঙ্গে পছন্দের মিউজিক যুক্ত করে অনেক সুন্দর এই রিংটোনটি বানিয়েছেন। সো আপনি যদি আপনার নিজের নামে পছন্দের যে কোনো মিউজিক দিয়ে সবার থেকে আলাদাভাবে রিংটোন তৈরি করে আপনার মোবাইলে সেট করতে চান, তাহলে ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখতে থাকুন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার পর আপনারা খুব সহজে ঠিক আমার মতো করে যে কোনো মিউজিকের সঙ্গে আপনার নাম যুক্ত করে অনেক সুন্দর একটি রিংটোন তৈরি করতে পারবেন। সো ভিডিওটি ভালো লাগলে ভিডিওতে করুন একটি লাইক, অ্যান্ড চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে এবং পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করে আমাদের সঙ্গে থাকুন। গাইজ, ভিডিও ডিসক্রিপশন বক্সে আমি আপনাদেরকে একটি বাঁশির সুরের মিউজিকের দুইটি লিঙ্ক দিয়েছি। এখান থেকে আপনারা যে কোনো একটি লিঙ্কে ক্লিক করে এই মিউজিকটিকে ডাউনলোড করে নিতে পারেন, বা আপনি আপনার পছন্দের যে কোনো মিউজিককে গুগল থেকে ডাউনলোড করে নেবেন। অর্থাৎ যেই মিউজিকের সঙ্গে আপনারা আপনার নিজের নামটি যুক্ত করে রিংটোনটিকে তৈরি করতে চান, সেই মিউজিকটিকে প্রথমে আপনি আপনার মোবাইলে ডাউনলোড করে নেবেন। এবার আপনারা প্লে স্টোর থেকে একটি অ্যাপ ডাউনলোড করে নিতে হবে। অ্যাপটিকে ডাউনলোড করার জন্য সার্চ বারে গিয়ে সার্চ করুন মাই নেম রিংটোন মিউজিক লিখে, দেন এই অ্যাপটি পেয়ে যাবেন। এখান থেকে আপনারা অ্যাপটিকে আপনার মোবাইলে ডাউনলোড করে ইনস্টল করে ওপেন করে নিন। ওপেন করে নেওয়ার পর আপনারা এখান থেকে অ্যাপটির পারমিশন অ্যালাউ করে কিছু সময় অপেক্ষা করুন। এখান থেকে ফাইলগুলো ডাউনলোড কমপ্লিট হয়ে যাওয়ার পর আপনারা জাস্ট স্টার্টে ক্লিক করুন। দেন প্রথমে দেখুন রয়েছে ক্রিয়েটে ক্লিক করে আপনারা এন্টার নেমে এখানে কিছু টাইপ করতে হবে। এখানে দেখুন আমি টাইপ করছি হ্যালো মিস্টার নূর। এখানে আপনারা নূরের জায়গায় আপনি আপনার নিজের নাম কিংবা যেই নামটি দিয়ে রিংটোনটিকে তৈরি করতে চান সেই নামটি এখানে টাইপ করবেন। টাইপ করার পর এবার আপনারা 2-3 বার এখানে এন্টার করুন। দেন নিচে আপনারা আবারও টাইপ করুন প্লিজ পিক আপ দ্য ফোন। দেন এবার আপনারা এখান থেকে সব লেখাটিকে কপি করে নিন। কপি করার পর আপনারা এখানে 2-3 বার আবারও এন্টার করে লেখাটিকে পেস্ট করে দিন। ঠিক এইরকম আপনারা কিছু বেশি করে এখানে টাইপ করবেন, কারণ যদি আপনারা এখানে কম টাইপ করেন তাহলে রিংটোনটি একদমই স্মল হয়ে যাবে। সো আপনারা কিছু লং এখানে টাইপ করবেন। সব কিছু আপনারা এখানে টাইপ করে নেওয়ার পর আপনারা নিচে দেখুন রয়েছে প্লে অ্যান্ড পাশে দেখুন রয়েছে নেক্সট। যদি আপনারা প্লে করে শুনতে চান তাহলে এখানে প্লেতে ক্লিক করে শুনতে পারেন। দেন আপনারা এবার জাস্ট নেক্সটে ক্লিক করুন। এবার এখানে নিচে দেখুন রয়েছে সিলেক্ট মিউজিক। এখানে ক্লিক করে আপনি আপনার ফাইল ম্যানেজার থেকে যেই মিউজিকের সঙ্গে আপনার নামটিকে যুক্ত করে রিংটোনটিকে তৈরি করতে চান সেই মিউজিকটিকে এখানে অ্যাড করে নিতে হবে। এখানে দেখুন ডাউনলোড ফোল্ডার থেকে আমি বাঁশির সুরের এই মিউজিকটিকে এখান থেকে অ্যাড করে নিলাম। এবার দেখবেন কয়েক সেকেন্ডের ভিতরে আপনার নিজের পছন্দের মিউজিকের সঙ্গে নাম দিয়ে তৈরি করা রিংটোনটি রেডি হয়ে যাবে। দেন এখান থেকে আপনারা চাইলে রিংটোনটিকে প্লে করে শুনতে পারেন, বা যদি আপনারা ফাইল ম্যানেজারে গিয়ে মাই রিংটোন উইথ মিউজিক এই ফোল্ডারটি ওপেন করেন, ওপেন করার পর আপনার তৈরি করা রিংটোনগুলো এখানে চলে আসবে। অ্যান্ড এখান থেকে চাইলে আপনি আপনার মোবাইলের রিংটোনে এই রিংটোনগুলো সেট করে রাখতে পারেন। তো আমি আশা করছি আজকের এই ভিডিওটি আপনাদের কাছে অনেক অনেক ভালো লাগবে। অ্যান্ড এই রিংটোনগুলো যদি আপনাদের কাছে একটুকু ভালো লাগে তাহলে ভিডিওটিতে একটি লাইক না করে যাবেন না। দেখা হবে নেক্সট ভিডিওতে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন এবং আমাদের সঙ্গে থাকুন।